জন্মাষ্টমী। আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম। আমি আজকে রাধা মাধবের ভোগের জন্য 5 ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজ পদ্ধতিতে দেখাতে চেষ্টা করেছি, কারণ হচ্ছে আমাদের জন্মাষ্টমী দিন উপোস করি আমরা, অনেক কাজ থাকে। প্রথমেই বলে দিচ্ছি রেসিপিতে কি কি থাকছে। মিষ্টি নিমকি, চষির পায়েস, গজা, নোনতা নিমকি আর দুধ পুলি। আমি দুটো তাল নিয়েছি। তালের যে উপরের অংশটা সেটা আমি উঠিয়ে নিচ্ছি। এই যে গায়ের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এটা সকলেই জানেন, তারপর আমি দেখাচ্ছি যারা নতুনদের জন্য সহজেই যেন জন্মাষ্টমীর মধ্যে ভোগ নিবেদন করতে পারে গোপালের। খোসাটা ছাড়িয়ে 3টা ভাগে ভাগ করে নিচ্ছি। 3টা আঁটি হয়েছে। ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনির মধ্যে এক একটা তাল ঘষে নেব। এইভাবে আমি সবগুলো তাল ঘষে নিচ্ছি। তাল ঘষে এখানে এতটা পাল্প হয়েছে। প্রথমে আমি একটা বোল নিয়েছি। বোলের মধ্যে বাটি ময়দা নেব, নুন 2 চামচ, চিনি হাফ চামচেরও কম, খাওয়ার সোডা 4 চামচ, সাদা তেল, সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণ মিশানো হয়ে গেছে। এর মধ্যে আমি তালের পাল্প দিয়ে দেব। এই পাল্পটা দিয়ে আমি ময়দাটা মেখে নেব। এখানে আমি জলের ব্যবহার করব না, পাল্প দিয়ে মেখে নেব। আমি এখানে নুনের ব্যবহার করেছি। অনেকে জন্মাষ্টমীতে নুনের ব্যবহার করে না, কিন্তু এটাকে নুন ছাড়াও ভগবানের ভোগে মেখে নেওয়া যেতে পারে। মাখাটা হয়ে গেছে, আমি একটা ঢাকা দিয়ে রেখে দেব। আমি একটা কড়াই বসিয়েছি, এর মধ্যে নারকেল দিয়ে দেব। মধ্যে আমি গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা দিয়ে মিশিয়ে নিচ্ছি। পাকটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এর থেকে বেশি আর আমি টাইট করব না, এটা রাখার পর এমনি শুকিয়ে যাবে। ময়দাটা যে মেখেছিলাম এটা দিয়ে আমি কটা রেসিপি করব। ছোট ছোট লেচি বানিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি দুধ পুলি বানাবো। ময়দা হাতে নিয়ে নিয়েছি, ভালো মতো মুখটা বন্ধ করে দিচ্ছি। আর এরকম করে একটু একটু করে পিঠার শেপ দিয়ে নিচ্ছি। হাত দিয়ে প্রথমে মুখটা বন্ধ করে নিলাম, তারপর গ্লাসটা দিয়ে শেপ মতো কেটে নিলাম। ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে দিলাম। দেখুন, মুখগুলো আগে বন্ধ করে নিতে হবে, তারপর এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। মুখটা বন্ধ করে দিচ্ছি। মাঝখানে কেটে নিচ্ছি, একটা বড় রুটি বেলে নিয়েছি। আমি এটা নিমকি বানাবো। নিমকি শেপ দিয়ে নিলাম, ভেতরে পুরটা ভরে দিলাম। এই মুখটা বন্ধ করে দিচ্ছি। এদিক দিয়ে একটু চেপে বন্ধ করে দিলাম। ভালো করে বন্ধ করতে হবে যেন পুরটা না বেরিয়ে যায়। আমি দুধ পুলির জন্য পুলি বানিয়েছি আর নিমকি বানালাম। এখন আরেকটা ডো দিয়ে আমি আরেকটা শেপ দিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে গজা। ছোট নিমকি বানিয়ে নিচ্ছি। ময়দা দিয়ে ছড়িয়ে রাখছি। এবার আমি সবগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে বেশি পরিমাণে তেল ঢেলে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি প্রথমেই গজাগুলো দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি।
এখন আমি ছোট ছোট নিমকিগুলো দিয়ে দিচ্ছি। এখন পুর ভরা নিমকিগুলো ছেড়ে দিচ্ছি। নিমকিগুলো ভাজা হয়ে গেছে। এই মিষ্টি নিমকিগুলো আমি উঠিয়ে নেব। এখন পুলি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো পুলি পিঠা ভেজে নেব। আমি আগে থেকে দুধ ঘন করে রেখেছি। এখন একটা কড়াই বসিয়েছি, তলায় জল দিয়ে নিয়েছি, কারণ দুধ দিলে তলায় আর লাগবে না। এখান থেকে আমি দুধ ঢেলে নিয়ে দিচ্ছি। যারা নতুন তাদের বলছি, 2 থেকে 3 কেজি দুধ যদি একসাথে ঘন করে রাখা হয়, তাহলে 2-3টা দুধের জিনিস যদি করা হয় তাহলে খুব সহজেই করে নেওয়া যেতে পারে। আমি ঘন করে রাখাতে আমার খুব বেশি একটা টাইম লাগলো না। আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী দেবেন, কে কতটা চিনিটা খান তার উপরে ডিপেন্ড করবে। পুলি পিঠেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কটা কিশমিশ আর এলাচ থেতো করে রেখেছি, এলাচ দিয়ে দিলাম। একটু সেদ্ধ হলে আমি এখন নামিয়ে নেব। মিডিয়ামে করে ফুটিয়ে নিচ্ছি। পিঠাটা হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নিচ্ছি। আবারও কড়াই বসিয়েছি, এর মধ্যে তালের পাল্প দিয়ে দিলাম। শুকিয়ে গেছে অনেকটা, এর মধ্যে আমি নারকেল কোড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি। হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন আমি চষিগুলো ভেজে নেব। আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হতেই আমি ভগবানের জন্য ময়দা দিয়ে চষি বানিয়ে বয়মে রেখে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। এখন এই চষিটা দিয়ে আমি পায়েস করব। চষিগুলো লাল লাল করে ভেজে নেব। দুধ ঘন করে রেখেছিলাম, আমি দুধ ঢেলে দিলাম। চষিটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। অল্প করে 2 চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়েও আমি ফুটিয়ে নিয়েছি। এখন আমি যে তালটা রেখেছিলাম সেই তালের পাল্পটা দিয়ে দেব। ওভেনের আঁচটা বন্ধ রেখে আমি যে তালের পাল্পটা নারকেল দিয়ে আর চিনি দিয়ে রেখেছিলাম সেটা এখন মিশিয়ে দিচ্ছি। আমি চষিটা ফুটিয়ে নিয়েছি, সেদ্ধ ঠিকঠাক হয়ে গেছে। আমি আর চালাবো না ওভেনটা, মিশিয়ে এখন নামিয়ে নেব। আমি আবারও একটা কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি 1 কাপের মতো জল, 1/2 কাপ চিনি। শিরাটা আমি পাতলাই রাখবো, গজাগুলো ভেজাবো। কিছুটা ঠান্ডা করে তারপরে আমি গজাগুলো ভেজাবো। গজাগুলো আমি শিরাতে দিয়ে উঠিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। পাশে রাখা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও দিব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।